চিকুকে একজন খাবি দিতে হবে, একজন রাত্রেবেলা শোয়ার সময় বডি ম্যাসাজ করে দিতে হবে, আমাদের এই ডিউটি। যাই তাহলে বেরোই, টাটা। ওই তো বল দিয়ে মারছিস কেন? কত বল খেলতে বলছে। কি যাবি? রাগ না, অন্য কাউকে দেখাবি, যা রাগ অন্য কাউকে দেখাবি, যা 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 যা, চলে যা চলে যা, টাটা। আমি টাটা চলে যাচ্ছি, আসছি, কথা বলে। তুই কি করলি আমার সারা গায়ে বলতো বাবা?